আজকে আমি বানাবো দেশি স্টাইল চিকেন ম্যাগি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো আর ঝটপট বানিয়ে ফেলো। তো সবার প্রথম ভেজিটেবলগুলো কেটে নেবো, ক্যাপসিকামটা কেটে নেবো, পেঁয়াজটা কেটে নেবো এরকম ছোটো ছোটো কিউব কিউব করে, একটা টমেটো নিয়ে নিয়েছি কেটে নেবো, লঙ্কা কেটে নেবো ছোটো ছোটো করে, চিকেনটা কেটে নেবো পাতলা পাতলা করে। তো আমি সসপ্যান নিয়ে চলে এসেছি, দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তো প্রথমেই লঙ্কাটা দিয়ে দিলাম, লঙ্কাটা হালকা করে তেলে একটু ফ্রাই করে নিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম টমেটো, দিয়ে একটু হালকা করে সতে করে নিতে হবে প্রথমে। তারপরে দিয়ে দিলাম চিকেন, তারপরে দিয়ে দিলাম রেড চিলি পাউডার, অল্প একটু হলুদ, অল্প একটু জিরে, দিয়ে দিলাম নুন স্বাদ অনুযায়ী। তো দিয়ে ভালো করে একটু কষাতে হবে। তারপরে দিয়ে দেবো ম্যাগি মশলা, তো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দেবো জল। দুটো ম্যাগি দিয়ে দিয়েছি, আমি ক্যাপসিকামটা লাস্টে দিলাম, ক্যাপসিকামটা আগে দিলে একটু গলে যায় তো সেই জন্য লাস্টে দিলাম। তো দেখতে পাচ্ছ ফুটছে, এভাবেই 1 মিনিট ফোটাতে হবে। তো এবার স্পাইসি করার জন্য রেড চিলি সস একটু দিয়ে দেবো। আমি ম্যাগিটা ড্রাই করেছি, তোমরা যদি গ্রেভি রাখতে চাও জলটা বেশি দিতে হবে। তো আমার স্পাইসি দেশি চিকেন ম্যাগি রেডি। তো দেখতে পাচ্ছ, তো তোমাদের কেউ বলবো কেমন হয়েছে। তো আমি যতক্ষণ খেতে থাকি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তোমরা শুধু ভিডিওটাই দেখো, সাবস্ক্রাইব করো না। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। আর সত্যি ম্যাগির টেস্টটা কিন্তু খুব ভালো হয়েছে। তো এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে দেবো। টাটা।